আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন সুন্দর কবুতর, এই যে বুনো কবুতর। কবুতরগুলো যদি এরকম ছেড়ে আপনারা পোষেন তাহলে কবুতরগুলো অনেক সুস্থ থাকবে। দেখেন কি সুন্দরভাবে কবুতরগুলো ছেড়ে পোষা হচ্ছে। এই যে এই যে হচ্ছে কবুতরের খোপগুলো, আর কবুতর এইখানে এই যে ঘুরে বেড়াচ্ছে। এইটুক জায়গায় আপনারা অনায়াসে 200 থেকে 250 কবুতর পুষতে পারবেন, সুন্দরভাবে থাকতে পারবে। ধন্যবাদ সবাইকে।